তোমার প্রতি বিশ্বাস আছে বলে আমি বললাম যে তুমি আবার ডাকবো তোমার দাদাকে। বিশ্বাস এখন অন্য দিক দিয়ে ছাড়ছে নিঃশ্বাস। বলো না, বিয়ে করার নিয়ে মজা করছে, বলো না। এটাকে কি, এটাকে কি মজা, মানে আমি যদি এটা বলি তুমি খুশি হবে না? মন থেকে বলো যাতে আমি বিশ্বাস করি যে না, বিয়ে করার নিয়ে। তুমি জাস্ট বলো যে এটা বললে প্রিয়াঙ্কা আমি খুশি হবো। হ্যাঁ, আমি খুশি হবো। আমি খুশি, যাও বিয়ে করো। ঠিক আছে, তার সিঁদুর কেন পড়েছো? বিয়ে করেছি তাই। সিরিয়াসলি যদি তুমি বিয়ে করে দাও তাহলে সম্পর্কে যাওয়ার আগে আমি করব বিয়ে, আর সেই ইনভাইট কার্ড আমি নিজে গিয়ে দিয়ে আসবো তোমার বাড়িতে গিয়ে। ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা, মোবাইল টেলিফোনের পাশে বসে। তো বলেছিলে যে আমার বাড়িতে কোনো তুমি যাবেই না। সেটা তো তোমার সাথে সম্পর্কের কথা বলতে, এখন তো সেটা না, ইনভাইট। তুমি আমার ফ্রেন্ড ছিলে তো আমি এখন বিয়ে করছি তো ইনভাইট করেছি। তোমার নিজে মুখেই বলে দিল ফ্রেন্ড ছিল, তাও বলে আমার দোষ। তোমার বাবাকে তো আর কি বলতে পারবো না যে বউ ছিল, বউ ছিল বলতে। তোমার তসবীর কে সাহারে তোমার যখন অন্য জায়গায় বিয়ে হয়েছে, তোমার তো সংসারে ঝামেলা হবে না যদি উল্টো পাল্টা কিছু তো বলতে হবে যে এরকম ফ্রেন্ড ছিল। আমাদের এনগেজমেন্টে এসো, আসবে বরকে নিয়ে এসো, দেখবো তোমার পাটা কিরকম খেতে পারে। আরে মানে আমি পাঠার মাংস করবো আমার বিয়েতে, আজব তো। তোমার বরকে পাঠা বলিনি আমি, আমার বরকে কিন্তু তুমি এসব বলতে। আমি বলছি পাঠা কত খেতে পারে, মানে আমি বিয়েতে পাঠা খাওয়াবো, পাঠা খাওয়াবো। পাটি বদলিয়া সালা। ঠিক আছে, আর বেশি আমার কথা মানে বাড়িও লাভ নেই, তোমার বাড়ি যেতে হবে। যদি আমার থাকতে তাহলে আমি আরো কথা বলতাম। আজ আমি আসি, আর আমি যেন সারা জীবন দেখি তোমার মুখে এই হাসি। ঠিক আছে, সাবধানে যেও। কি ভেবেছিলাম আর কি হলো? হ্যাঁ, না না, আর না বসাটা। আরে বসো, এত তাড়া কিসে, বসো বাবা। তুমি বলছো যে বাড়ি যাবে তোমার পর খাবে, এখন আবার বলছো যে যাবে। আবার দাঁড়াবো, বসো, বসেই থাকো, মানে জাস্ট ওয়েট করো। আমার কোথায় যাচ্ছ? আমার পর কি ডাকতে যাচ্ছি? এটা কি দুনিয়া মেরি হামদম? আরে ধরো, কোথায় ভেবেছিলাম দেবে আমাকে গোলাপ, আর দিলে আমাকে জোক। পরে যদি গোলাপ দিতে, তুই এটা দিলে কেন? মানে কি নীরবে অভিমানে আর তোমার ফোন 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 ও ফোন রেখে চলে যাচ্ছে, যেতেই তো পারছি না। ঠিক আছে, সাবধানে যাও।